টানা বৃষ্টিতে মৃত্যুপুরী ভারত, বন্যার কবলে প্রায় 2 লাখ মানুষ, ঘর ছাড়া 33,000-এরও বেশি পরিবার। আমার দাদাজির ঘর এটা। দেখতে পাচ্ছেন নদী কিভাবে তার ঘরের কাছে পৌঁছে গিয়েছে। আপনারা এখানে দেখুন, এই ঘরটা একদমই নিরাপদ নয়, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আমি পুল বেয়ে কিছু দূর এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাতে পারতাম এখানকার পরিস্থিতি কতটা ভয়ঙ্কর, কিন্তু এই পুলটি খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় এটি ভেঙে পড়ে যেতে পারে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যতগুলো ঘর আছে প্রত্যেকটি খুবই ঝুঁকিপূর্ণ। यहाँ देखो मंदिर जो है ये जा नहीं वाला है, रोड में भी अभी फिलहाल पहुंच गई है। वो देखो वो जरा पेड़ को देखो, ये वाला पेड़ देखो। নজিরবিহীন বৃষ্টি আর জলের তোড়ে সৃষ্ট বন্যা আর ভূমিধসে ব্যাপক বিপর্যয়ের মধ্যে পড়েছে উত্তর ভারত। গত কয়েকদিনের ভারী বর্ষণ, বন্যা আর ভূমিধসে ভারতের ওই অংশের বিভিন্ন রাজ্যে মৃতের সংখ্যা ছাড়িয়েছে 145। গুয়াহাটির আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে গত কদিন ধরে উত্তরাঞ্চলের বেশ কয়েকটি রাজ্যে বৃষ্টিপাত ছিল স্বাভাবিকের চেয়ে বেশি, যা অরুণাচল প্রদেশের জন্য ছিল 11% বেশি। সর্বশেষ তথ্য মতে জানা গেছে এ পর্যন্ত 16,000 হেক্টরেরও বেশি চাষের জমি তলিয়েছে বন্যার জল। अकेला बचा है न्यू में। ओ भाई बहुत ज्यादा बचा है। सामने हो कोई जाने वाला है। ये देखो पूरी विलेज बहुत ही भयंकर, इतना ये देखो पूरा स्लाइड हो चुका है। পুলের ওপরে অনেক দোকান ছিল যেগুলো সব ভেসে গেছে। पुल के पीछे बहुत सारी दुकानें थी, यहाँ पे इस एरिया में सारी चली गई है। দেখুন কি ভয়াবহ পরিস্থিতি। वो नीचे की तरफ नहीं है ना। This place is Arunachal Pradesh in India, and this video is collected from the sky. Subscribe his channel on YouTube, The Johans, and if you wanna watch the main video, visit his channel, link in the description.